নাসির ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজকে একটি নতুন ছোট্ট একটি ভিডিও এনেছি আজকে। তো কী করে আপনি আপনার রেডমি যে ফোন আছে রিংটোন সেট করবেন, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আর যারা জানেন তারা ভিডিওটি স্কিপ করে দিন, আর যারা জানেন না শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন ফার্স্টে আমরা সেটিংয়ে চলে যাব। এরপর সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন বলে একটা অপশন পাবো, সেখানে চলে যাব। সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন এর মধ্যে যাব। এরপর বাঁ দিক থেকে ডান দিকে একবার সার্চ করব নোটিফিকেশন। আপনার সাউন্ড আছে সেটা আপনি এখানটা পাল্টাতে পারবেন। তো চাইলে এখানে আপনি আপনার যে ফোনের ডিফল্ট গুণ আছে সেগুলো রাখতে পারেন, বা যেগুলো আপনি একটা ইউটিউব থেকে বা যেখান থেকে ডাউনলোড করলেন করে সেটাও করতে পারেন। এখন এখানে যেগুলো ডিফল্ট আছে সেগুলো শো করছে। যে মোড়ে গিয়ে আপনি করতে পারেন যে আপনার ডাউনলোড করেন আছে। দেখুন অনলাইন রিংটোন, চুজ লোকাল রিংটোন, এর মধ্যে ক্লিক করবেন। দেখুন এখানে রেকর্ডার, ফাইল ম্যানেজার, মিউজিক তিনটাই শো করছে। আপনি আপনার রেকর্ডারে থাকলে আপনি রেকর্ডার থেকে করতে পারেন বা ফাইল ম্যানেজার থেকে করতে পারেন। দিয়ে কী করতে হবে, শুধু যেটা নট চেক থাকবে সেটা আপনি চেক করে ওকে করে দেবেন। দেখুন এটা আমি করছি। দিয়ে ওকে করে দেবেন। দেখুন হয়ে গেল। এবারে রিংটোন ঠিক একই পাশে দেখুন এখানে আমার যে ডিফল্ট গুণ আছে সেগুলো শো করছে। দিয়ে এখানে ওখানে ছিল মোর, এখানে সিলেক্টেড অল রিংটোন। তো আমি অল রিংটোনের মধ্যে ক্লিক করবো। দিয়ে এখানে আপনার থিমস খুলে গেল, প্লাস এখান থেকে আপনি চুজ অল লাইন যে রিংটোন সেখান থেকে আপনি চুজ করে করতে পারেন। দেখুন চুজ লোকাল রিংটোন, আপনি অনলাইন থেকেও করতে পারেন বা লোকাল থেকেও করতে পারেন। মানে আপনার যদি ডাউনলোড করা থাকে আপনি লোকালে ক্লিক করবেন। দেখুন একই রেকর্ডার, ফাইল ম্যানেজার, মিউজিক তিনটেই শো করবে আপনার। তো আজকের ভিডিও এতটুকুই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।